অনেক অনেক দিন আগে চাঁদের আলোয় ধুয়ে যাওয়া এক মায়াবী বন ছিল, যার নাম ছিল মায়াবন। সেই বনের ঘাসগুলো ছিল নরম সবুজ মখমলের মতো, আর রাতের আকাশে ফুটে থাকত হাজারো হীরের কুঁচির মতো তারা। সেই বনের গভীরে বাস করত এক স্বর্ণমৃগ, এক সোনার হরিণ, যে ছিল সেই বনের রাজপুত্র। তবে সেই কোনো সাধারণ হরিণ ছিল না। তার গায়ের রং ছিল ভোরের সূর্যের আলোর মতো উজ্জ্বল সোনালি, আর তার চোখ দুটো ছিল গভীর দিঘির জলের মতো শান্ত। কিন্তু তার সবচেয়ে আশ্চর্য জিনিসটি ছিল তার মুখ। যখনই সে মুখ খুলে কোনো কথা বলতো, তার মুখ থেকে ঝরে পড়তো অজস্র সোনার কণা আর নরম পাপড়ের মিষ্টি গন্ধওয়ালা ফুল। চারপাশের সবাই তার এই জাদুতে মুগ্ধ হয়ে থাকত, কিন্তু স্বর্ণমৃগ রাজপুত্রের মনে এক ফোঁটা শান্তি ছিল না। সে একা একা ঘুরে বেড়াতো আর ভাবত, তার এই ক্ষমতা তো শুধু দেখানোর জন্য। এতে তো কারো কোনো সত্যিকারের উপকার হয় না। এ তো যেন এক বাংলা গল্পের পাতা থেকে উঠে আসা চরিত্র, যার সব কিছুই সুন্দর কিন্তু বড্ড একা। তার মনে হতো সবাই শুধু তার জাদু দেখতেই ভালোবাসে, তাকে কেউ ভালোবাসে না। এক ভরা পূর্ণিমার রাতে, যখন চাঁদের আলো রূপালী চাদরের মতো পুরো বনটাকে ঢেকে দিয়েছিল, স্বর্ণমৃগের মনটা খুব খারাপ হয়ে গেল। সে হাঁটতে হাঁটতে বনের শেষ প্রান্তে চলে এলো, যেখানে বয়ে যেত এক ছোট্ট নদী, যার নাম ছিল ঝিনুক নদী। কিন্তু আজ নদীটা একদম চুপ। তার জলের সেই কলকল শব্দ নেই, তার ঢেউয়ের সেই খেলা নেই। নদীটা কষ্টে যেন শুকিয়ে যাচ্ছিল, তার বুকে শুধু পাথর আর বালি চিকচিক করছিল। স্বর্ণমৃগ নদীর তীরে এসে দাঁড়ালো আর নরম গলায় জিজ্ঞেস করলো, ছোট্ট নদী, তোমার কি হয়েছে? তোমার জলের গান আজ শুনতে পাচ্ছি না কেন? নদী কোনো উত্তর দিতে পারল না, শুধু তার শুকনো বুক থেকে একটা দীর্ঘ শ্বাস বেরিয়ে এলো। স্বর্ণমৃগের মনে খুব মায়া হলো। সে নদীর কষ্টটা নিজের ভেতর অনুভব করতে পারল। সে তখন তার জাদুর কথা ভুলে গিয়ে মন থেকে খুব আস্তে আস্তে বলতে লাগলো, ভয় পেও না বন্ধু, আকাশ থেকে চাঁদ তোমায় দেখছে, তারারা তোমার জন্য গান গাইছে। তুমি একা নও, এই পুরো বন তোমার পাশে আছে। সে যখন এই কথাগুলো বলছিল, তার মুখ থেকে কোনো জাঁকজমকপূর্ণ ফুল বা সোনার বৃষ্টি ঝরল না, বরং ঝরে পড়ল এক স্নিগ্ধ মায়াবী সোনালি আভা, যা ছিল চাঁদের আলোর চেয়েও নরম আর মধুর। সেই আলোকরশ্মি গিয়ে পড়ল নদীর শুকনো বুকে, আর সাথে সাথে এক আশ্চর্য ঘটনা ঘটল। শুকনো পাথরগুলোর নিচ থেকে টুপটাপ করে বিন্দু বিন্দু জল বেরিয়ে আসতে লাগলো, যেন মাটি নিজেই কাঁদছে। তবে সে কান্না ছিল আনন্দের। দেখতে দেখতে সেই ছোট্ট জলের ধারা বড় হতে লাগলো, আর কিছুক্ষণের মধ্যেই ঝিনুক নদী আবার পরিষ্কার টলটলে জলে ভরে উঠল, যেন কোনো এক মায়াবী রূপকথা সত্যি হয়ে উঠল তার চোখের সামনে। জলের সেই নতুন ধারাই ছিল এক অদ্ভুত শান্তি, যা দেখে স্বর্ণমৃগের মনটা খুশিতে ভরে গেল। এই শান্ত আর সুন্দর দৃশ্যটা যেন এক নিখুঁত কিড স্টোরি বিডির মুহূর্ত ছিল, যেখানে প্রকৃতি নিজে নিজেকে সারিয়ে তুলছে। সেদিনের পর থেকে স্বর্ণমৃগ বুঝতে পারল যে তার আসল জাদু তার সোনার কণায় বা ফুলে নয়, তার আসল জাদু লুকিয়ে আছে তার দয়ালু মনের ভেতরে, তার ভালোবাসার কথায়। যখন সে মন থেকে কারোর জন্য ভালো কিছু বলে, তখন তার কথাগুলোই সবচেয়ে বড় জাদু হয়ে ওঠে। ঝিনুক নদীও তার নতুন জীবন পেয়ে আনন্দে বয়ে চলল। তার কলকল শব্দে মিশেছিল স্বর্ণমৃগের জন্য একরাশ ধন্যবাদ আর ভালোবাসা। এই শিশুদের গল্পের মতো তারা দুজন খুব ভালো বন্ধু হয়ে গেল, আর প্রায় প্রতি রাতেই স্বর্ণমৃগ নদীর তীরে আসতো আর তার সাথে গল্প করত, আর তার মুখ থেকে ঝরে পড়া নরম আলোয় নদী আরও বেশি ঝলমল করে উঠত। মায়াবনের রাতের বাতাস যেন তাদের সেই বন্ধুত্বের মিষ্টি গল্প বয়ে নিয়ে যেত দূর থেকে দূরে, ঠিক যেন এক চমৎকার ঘুমানোর আগের গল্প, যা শুনলে মনটা শান্তিতে ভরে যায়। স্বর্ণমৃগ সেদিন বুঝেছিল যে সত্যিকারের রাজপুত্র সেই হতে পারে যার কাছে সোনার মুখ নয়, বরং একটা সোনার মতো মন থাকে। আর এই বাংলা ফেরিটেল ঠিক সেই কথাই বলে। আর তাদের সেই বন্ধুত্বের গল্পটা হয়ে রইল মায়াবনের সবচেয়ে শান্ত এক শান্তি গল্প, যা আজও রাতের আকাশে তারারা একে অপরকে শুনিয়ে থাকে।